হ্যালো এভরিওয়ান, তোমাদের সবাইকে আবারও ওয়েলকাম একটা নতুন ব্লগে। আজকে হলো ওয়েডনেসডে 29th মে। সকালবেলা এখন প্রায় ওই 10টা সাড়ে 10টার মতো বাজছে। বাইরের ওয়েদারটা কিন্তু খুব সুন্দর। রেমাল চলে গেছে 2 দিন হলো, কিন্তু হাওয়াটা কিন্তু এখনও বেশ ভালোই দিচ্ছে বাইরে। দেখো হাওয়াতে আমার জামাকাপড়গুলো, মেলা জামাকাপড়গুলো সব উল্টোপাল্টা হয়ে গেছে। কিন্তু রেমাল হলেও এত বৃষ্টি হলো পরশু দিন কলকাতাতে, কিন্তু তারপরেও কিন্তু টেম্পারেচার বেশ ওপরের দিকে। গরম কিন্তু বেশ ভালোই লাগছে, হিউমিডিটিটা হাই থাকার কারণে এই অবস্থা। যাই হোক, এরপর ঘরে যাই, ঘরে গিয়ে চিকুকিটিকে ছাড়বো। ওরা অনেকক্ষণ ধরে বন্ধ হয়ে আছে এই কেজটার মধ্যে, কারণ কাজের হেল্পিং হ্যান্ড দিদিরা আমার, তারা এসেছিল কাজ করতে, তো তাই জন্য এই সময়টা ওদেরকে একটু বন্ধ করে রাখতে হয়, না হলে গেট ফাঁকা পেলেই ব্যাস বাইরে দৌড়। তো তাই জন্য ওরাও বেশ এক্সাইটেড অ্যান্ড হ্যাপি এখন, কারণ ওদেরকে ছেড়ে দেবো। তো যাক, ওরা এরপরে ওরা ব্রেকফাস্ট করবে। আরেকজনের অবস্থা আমি দেখাই তোমাদেরকে, দাঁড়া এরা। এরপর আমিও বসে পড়েছি 1 কাপ কফি এনজয় করার জন্য। সকাল থেকে এত কাজ ছিল, কাজের দিদিরা ছিল, সমস্ত কিছু যাওয়ার পরে এই সময়টা আমার নিজের। এই সময় এখন আমি বসে বসে 1 কাপ কফি এনজয় করব, আর কিছুটা টাইম নিজের সাথে কাটাবো। আর ঠিক করে নেবো সারাদিন আজকে আমাকে কী কী কাজ করতে হবে, কি লাঞ্চ প্রিপেয়ার করা যায় প্রথমে সেটাই ভাববো, তারপরে যাব আমি লাঞ্চ প্রিপেয়ার করতে। লাঞ্চ প্রিপেয়ার করার পর সমস্ত ধরনের ডাস্টিং ক্লিনিং হয়ে গেছে আমার। এরপর আমি শাওয়ারও নিয়ে নিয়েছি, ঠাকুরকে ফ্রেশ ওয়াটারমেলন কাট করে দিয়েছি প্রসাদে। এরপরে চলো তোমাদেরকে দেখাই আমি লাঞ্চে আজকে কি প্রিপেয়ার করেছি। খুব সিম্পল মেনু, কারণ হলো এখন খুব গরম, তো হালকা পাতলা খাওয়াই বেটার, এটা আমাদের হেলথের জন্য ভালো। তো তার জন্য দুপুরবেলা বাঙালি, তো তাই জন্য ভাত তো অবভিয়াসলি হয়েছে, তার সাথে হয়েছে প্লেন পেঁয়াজ দিয়ে মুসুর ডাল, আর সাথে হয়েছে পেঁপে আলু সয়াবিন দিয়ে একটা পাতলা ঝোল, আর হয়েছিল পটল ভাজা আর আমের চাটনি। এই আমটা কিন্তু আমার গাছের, মানে আমার বাড়ির সামনে যে একটা আম গাছ আছে ওই আম গাছটার। আর এখানে চিকুকিটি স্টিউটাও রয়েছে, চিকেন স্টিউ। এরপর আমি লাঞ্চটা করে নিই, ওর আসতে একটু দেরি আছে, ও এসে তারপর লাঞ্চ করবে। এই কি করছো? বল। চিকুকিটির ইভিনিং স্ন্যাক্স, তোমার জন্য চা। চিকুকিটির গোল তৈরি হচ্ছে, আবার ফ্লাফি ফ্লাফি একদম, যাতে সরি এয়ার ফিল্ড হয়, তাই জন্য আমাকে একদিন খুব বকা দিয়ে বসতে বলেছে। এরকম যত নাড়াবি তত হাওয়া ঢুকবে, তত বাবেল হবে। আর এদিকে তৈরি হয়েছে চা, আমার ফেভারিট। সন্ধ্যাবেলা আমার চা ছাড়া চলে না। ইতি চলো, চিকু আয়, একদম খাটের তলায় বসে আছে। আয় চিকু, গোল খাবি না? চল চিকু দৌড়াচ্ছে, ঘোল খাচ্ছে, দৌড়াচ্ছে। খেয়ে নাও কিটি, খেয়ে নাও। রাতে ডিনারের জন্য বানাবো একটু ডিমের অমলেট, তো সেটারই আমি প্রিপারেশন করছিলাম। তো পেঁয়াজটা কাটতে গিয়ে আমার হাতটা একটু কেটে গেছিলো, তো যাই হোক ও এসে আমাকে বাকি পেঁয়াজটা কেটে দিয়েছে। এরকমও টুকটাক হেল্প আমাকে করতেই থাকে, যতক্ষণ বাড়িতে থাকে আমাকে টুকটাক হেল্প কিন্তু করে। তো এটাই তো বেশ ভালো লাগে না। তো আমি ডিমের অমলেটটা প্রিপেয়ার করে নিই, আর ওর জন্যই অমলেটটা বানানো, কারণ ওই ফ্লাপি গরম গরম অমলেট খুব পছন্দ করে। গরম গরম ডিম ভাজা, আর সাথে রয়েছে পেঁয়াজের ডাল ঝাল। এরপরে আমি ওকে ডিনারটা সার্ভ করে দিয়েছি, আর আমিও আমার ডিনারটা
রেডি করে নিয়েছি, এবার ডিনার করব, দেন যাব বাইরের এই এদেরকে খাওয়াতে। এদেরকে সারাদিনের মধ্যে একবারই আমি খাবারটা দেওয়ার চেষ্টা করি, রেগুলারই দিই প্রতিদিন রাত্রেবেলা। তো এরাও বেশ ওয়েট করে থাকে এই খাবারটা খাওয়ার জন্য। এরাও তো ক্যাম্পাসে খুব একটা সবাই যে খেতে দেয় তা নয়, যেহেতু ক্যাম্পাস পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয় তাই জন্য। যাই হোক, আমি দিই, এইভাবেই আমার দিনটা শেষ হয়। এটা আমার কাছে অন্যতম একটা হ্যাপিনেসের কারণ, আমাদের কাছে, আমার আর ওর দুজনেরই কাছে। এইভাবে আমাদের একটা দিন সুন্দরভাবে শেষ হয় এই একটা ভালো কাজ দিয়ে। তো এইভাবেই তোমাদের ব্লগটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। চলো বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।